আরে বাহ, এইটাই তো মাছ পেয়ে গেছি। ধরেছি, এবার মাছটা গিয়ে বালতিতে গিয়ে রেখে আসি। এই তো আরেকটা মাছ পেয়ে গেছি। যা, এটা পালাচ্ছে। এই ধরেছি, এটাকেও বালতিতে রেখে আসি। এটা একটা লবস্টার পেয়ে গেছি। যাই, তাতে এগুলো নিয়ে বাড়ি যাই। মাম্মা দেখো আমি কত মাছ এনেছি। আরে বাহ, কত মাছ ধরে এনেছিস তুই? এত মাছ তুই কি করে ধরলি? এগুলো আমি সমুদ্রে থেকে ধরেছি। দাঁড়াও, এগুলো তোমাকে আমি রান্না করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, যতক্ষণ আমি রান্না করছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। এটা সবাই রান্না হয়ে গেছে। মাম্মা এবার খাও। বাহ, খাবারগুলো তো দারুণ বানিয়েছিস রে। দাঁড়া একটু খেয়ে দেখি। কেমন হয়েছে মাম্মা? ওয়াও, দারুণ টেস্টি হয়েছে খাবারগুলো। আই লাভ ইউ জ্যাকি।